এই কয়েক উইক হলো যে বাজিয়াল নামের একটা নতুন ব্র্যান্ডের বেশ কিছু কিবোর্ড মার্কেটে ঢুকেছে অ্যান্ড সারফেস লেভেলে এই কিবোর্ডগুলোকে মোটামুটি নর্মাল চিপ মেকানিক্যাল কিবোর্ড বলে মনে হলেও এদের একটা স্পেসিফিক ব্যাপার আমাদেরকে বেশ অ্যাট্রাক্ট করেছে, যার জন্য আজকে আমাদের এই ভিডিও করতে বসা। সো এই নতুন কিবোর্ডগুলো মার্কেটে আনা শুরু করেছে হচ্ছে ভাইব গেমিং। তারা আমাদেরকে এই কিবোর্ডগুলো প্রোভাইড করে এবং এই টেস্টিংয়ের জন্য আরও কিছু আনুষঙ্গিক জিনিসপত্র প্রোভাইড করেছে। সো আর দেরি না করি নাকি, যদি আপনি এই কিবোর্ডের ব্যাপারে কিছুটা ইন্টারেস্টেড হয়ে থাকেন যে নতুন ঢুকছে আমি কিনবো নাকি কিনবো না, অথবা যদি আপনি আমার মুখেই ফার্স্ট শুনতেছেন অ্যান্ড ইউ ওয়ান্না নো অ্যাবাউট ইট, মোটামুটি যতটুকু আমরা জানতে পেরেছি আমাদের গত কয়েক সপ্তাহের ইউসেজে মোটামুটি বিস্তারিতই বলবো। আমি আপনাদের সাথে আছি জয় খান। আপনারা দেখছেন হার্ডওয়্যার সেন্টিনেলস অ্যান্ড ইটস গুড টু বি ব্যাক। সাবস্ক্রাইব না করলে করে ফেলেন, নাহলে ভিডিও দেখার পরে করেন। লেটস গেট স্টার্টেড। টোটাল 3টা ফর্ম ফ্যাক্টর বা ভেরিয়েন্টের কিবোর্ড এসছে বাংলাদেশে। ফুল সাইজের একটা ভেরিয়েন্ট, TKL ফরম্যাটের 4টা, আর 60% সাইজের একটা। আনবক্সিং এক্সপিরিয়েন্স মোরলেস সিমিলার। TKL ভেরিয়েন্ট আর 60% ভেরিয়েন্টের সাথে এক্সট্রা করে দুটো সুইচ আসে, অ্যাজ অল অফ দেম আর হোয়াটসঅ্যাপেবল। আর এই হোয়াটসঅ্যাপেবলের ব্যাপারটাই আমার একটা প্রাইমারি ফিচার মনে হয়েছে, যেটা আর কি আমাকে ফার্স্ট অ্যাট্রাক্ট করে। এটা নিয়ে অবভিয়াসলি ডিটেলের পরে কথা হবে। বক্সে একটা করে ম্যানুয়াল থাকে যেখানে লাইটিং কন্ট্রোলের কম্বিনেশনগুলো দেয়া থাকে। TKLগুলোর সাথে একটা করে সুইচ পুলার আসে, বাট কোনো কি ক্যাপ পুলার আসে না। আবার 60%-এর সাথে একটা কি ক্যাপ পুলার আসে, বাট কোনো সুইচ পুলার আসে না। আর ফুল সাইজের যে কিবোর্ডটা সেটার সাথে কিছুই আসে না, কোনো এক্সট্রা সুইচও আসে না, কোনো সুইচ পুলারও আসে না, কোনো কি ক্যাপ পুলারও আসে না। ব্যাপারটা ঠিক বুঝলাম না আমি, ইন মাই হেড যে কোনো হোয়াটসঅ্যাপেবল কিবোর্ডের সাথে একটা করে সুইচ পোলার দেওয়া উচিত। সো এটা এক্সপেক্ট করছিলাম অ্যাটলিস্ট। সো ফুল সাইজড কিবোর্ডটা কেনার সময় এটা অবশ্যই মাথায় রাখবেন, বাট বাকি দুইটা ভেরিয়েন্টের সাথে অ্যাটলিস্ট দুইটা করে এক্সট্রা সুইচেস আসে। কিবোর্ড হিসাবে এদের কমন ফিচার হলো প্রত্যেকটাই ব্যাকলাইট কিবোর্ড, ফুললি RGB না। সো এক একটা রোতে সিঙ্গেল কালারের সাউথ ফেসিং LED দেওয়া আছে। এলইডিগুলো বেশ ব্রাইট, ইটস ফাইন। আর সুইচের কথা বলে প্রত্যেকটাতেই হোয়াটসঅ্যাপেবল ক্লিকি ব্লু সুইচ ইউজ করা হয়েছে, যেটা নিয়ে পরে কথা বলছি। প্রত্যেকটা কিবোর্ডই ওয়ার্ড কিবোর্ড উইথ ABS কি ক্যাপসের ফন্টগুলো চলে টাইপ। আর বিল্ড কোয়ালিটির কথা বললে শক্ত প্লাস্টিকের বডি, খুব বেশি একটা খারাপ লাগে না বিল্ড কোয়ালিটি। অবভিয়াসলি আরও ভালো করা যেত, বাট এই প্রাইসে আসলে বেশি এক্সপেক্ট করাও ঠিক হবে না। TKL আর ফুল সাইজড কিবোর্ডগুলোতে ফ্লোটিং ডিজাইন দেয়া, বাট 60%-এরটাতে একটু বর্ডারের মতো দেওয়া আছে, যেটা দেখতে অনেস্টলি আমার কাছে ভালোই লেগেছে, বাট সুইচ চেঞ্জ করার সময় একটু প্যারা খেতে হয়। অলসো জাস্ট এই 60% কিবোর্ডটাতেই Type-C এর ডিটাচেবল কেবল সহ দেওয়া আছে, উইচ ইজ আ নাইস থিং ফর আ কম্প্যাক্ট সাইজ কিবোর্ড। আর এটাই একমাত্র কিবোর্ড যেটাতে হাইট অপশন দেওয়া আছে দুইটা, উইথ রাবার ফিটস। TKL বা ফুল সাইজ কিবোর্ডের হাইট আপ করলে রাবার ফিটটা আর দেখা যায় না, সো টেবিলে ঠিকমতো থাকে না স্টেবলভাবে। এখানে হাইট অপশনে একটা জায়গা আছে রাবার ফিট বসানোর জন্য, বাট কেন রাবার ফিটটা নাই এটা আমি ঠিক শিওর না। খুবই উইয়ার্ড ডিজাইন চয়েস যদি না দেওয়া থাকে, অ্যান্ড অবভিয়াসলি অ্যানোয়িং। ওভারঅল প্রাইস অনুযায়ী কিবোর্ডের লুকগুলো খারাপ বলা যাবে না, প্লাস বাজিয়ালের যেই লোগোটা সেই লোগোটাও বেশ সুন্দর, মোটামুটি মিনিমালিস্ট টাইপ। এই লোগোটা ফুল সাইজড আর TKL দুইটাতেই ইউজ করা হয়েছে, বাট 60%-এর যে কিবোর্ডটা সেটার স্পেস বারে একেবারে চোখে আঙ্গুল দিয়ে বাজিয়াল লেখা দেওয়া একটা উইয়ার্ড ফন্টে, তাও দরকার কি ছিল এত সুন্দর একটা লোগো রেখা এটা দেওয়া, আমি এখনো শিওর না। যাই হোক, ফুল সাইজড আর 60%-এর যে ভেরিয়েন্টগুলো সেগুলোতে একটা মাত্র ভেরিয়েন্ট আসলেও TKL ফর্ম ফ্যাক্টরে ভেরিয়েন্ট এসছে টোটাল 4টা। ট্রেডিশনাল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিবোর্ডের পাশাপাশি এখানে লাইট ব্লু আর বেবি পিঙ্ক টাইপের একটা কালার সহ আরও নতুন দুইটা কালার দেখা গেল। দুইটা কালারই বেশ সুন্দর লাগে ইন পার্সন। প্লাস এই বাজেটে এই ফিচার প্যাক সহ এরকম ডিফারেন্ট কোনো কালারের আর কোনো কিবোর্ড অ্যাভেলেবল আছে নাকি সেটা আমার ঠিক জানা নেই। ইদানিং যে জিনিসটা দেখা যায় আর কি, যে মানুষ একদম ফুল ব্ল্যাক স্টিলথি বিল্ড থেকে বের হয়ে এখন আস্তে আস্তে একটু ফুল হোয়াইট বিল্ড অথবা এই হোয়াইট ব্লু বিল্ড অথবা পিঙ্কিশ বিল্ডের দিকে ঝুঁকছে আস্তে আস্তে। প্লাস যারা কিনা এরকম লাইট ব্লু কালার পছন্দ করেন অথবা এই পিঙ্ক কালার পছন্দ করেন, তাদের জন্য এই বাজেট রেঞ্জের ভিতরে আরেকটা অপশন বাড়লো আর কি। সো ইন মাই হেড এটা অবভিয়াসলি এই প্রাইস পয়েন্টের দিক থেকে বাজিয়ালের তরফ থেকে একটা খুবই অ্যাপ্রিসিয়েটিং মুভ, প্রশংসনীয় পদক্ষেপ এটি বাজিয়ালের। আচ্ছা, এবার একটু ভিতরের দিকে যাই। এতে ইউজ করা হয়েছে চাইনিজ মেকানিক্যাল ক্লিকি ব্লু সুইচ,
এদের ওইভাবে অফিসিয়াল কোনো রেটিং নাই যে কত মিলিয়ন ক্লিক আছে হোয়াটসোএভার, বাট আমার কাছে এই বাজেটে অ্যাভেলেবল অন্য সব সুইচের মতোই মনে হয়েছে। ভিজুয়াল চেঞ্জ থাকে সুইচগুলোর গায়ে লেখা দেখে যেটা বুঝলাম যে 60%-এ ইউজ করা সুইচগুলো হচ্ছে কাইচেং ব্র্যান্ডের, যারা কিছুটা চেরি এমএক্স প্রোফাইলের, আর ফুল সাইজড আর টিকেএল-এ ইউজ করা সুইচগুলো হচ্ছে এমএস ব্র্যান্ডের, যারা কিছুটা ওটেমো প্রোফাইলের। এদের মধ্যে আসলে ডিফারেন্স বলতে ওরকম কিছু নাই, বাট কাইচেং যে সুইচগুলো 60% কিবোর্ডে যে সুইচগুলো ইউজ করা হয়েছে সেগুলো লাউডনেস কিছুটা কম, ক্লিকিনেস কিছুটা কম। এমএস সুইচগুলোতে সেটা আবার কিছুটা বেশি। আর অ্যাকচুয়েশন ফোর্সে খুব সামান্য একটা ডিফারেন্স থাকলেও ফুল স্পিডে টাইপিং করার সময় সেটা আসলে ওইভাবে নজরে পড়ে। টাইপিং এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই ছিল। অ্যাকচুয়েশন ফোর্স আর ট্রাভেল নিয়ে তেমন কোনো ইস্যু হয় নাই, খুবই টিপিক্যাল মেকানিক্যাল ব্লু সুইচ আর কি, হুইচ ইজ নট আ ব্যাড থিং। একটা লো বাজেট কিবোর্ড হিসাবে এখানে অনেক বেশি হাবিজাবি ফিচার থেকে বেসিক ফিচারগুলোতেই কনসিস্টেন্সি ধরে রাখা দরকার, যেটা মোটামুটি দেখা গেছে এই কিবোর্ডের ভিতরে। কিগুলোতে হালকা র্যাটলিং লক্ষ্য করা যায়, স্পেশালি স্পেস বার আর এন্টার টাইপ কিগুলোতে, যেটা আসলে এক্সপেক্টেড। স্টেবিলাইজার্স ওয়ার ফাইন, কিছুটা স্ক্র্যাচি অবশ্যই, এখানে লুপডের কথা এক্সপেক্ট করাও বোকামি হবে। বাকিটা আপনারা সাউন্ড টেস্ট দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, ভিডিও এখানে শেষ হয়ে যাওয়ার কথা, বাট হবে না, কারণ এই কিবোর্ডটা হোয়াটসঅ্যাপেবল, যেটা নিয়ে টেস্টিং করার জন্যই আমরা এতটা সময় নিয়ে এই কিবোর্ডগুলো ইউজ করে এসেছি। এরা 3 পিন কনফিগারেশনের পিসিবি, সো থিওরিটিক্যালি গ্যাটেরন বা আকোয়ের যে কোনো সুইচের সাথেই ম্যাচ হয়ে যাওয়ার কথা। আর এই কারণেই আমরা এক্সাইটেড ছিলাম, কারণ হোয়াটসঅ্যাপেবলের সুবিধা হচ্ছে যে একটা দুইটা সুইচ নষ্ট হলেও পুরো কিবোর্ড চেঞ্জ করা লাগে না, জাস্ট ওই একটা সুইচ চেঞ্জ করলেই হয়। আর এই সুবিধাটা এখানে আছে, প্লাস আপনারা ডাউন দ্য লাইন যদি অন্য কোনো সুইচ ইউজ করতে চান তাহলে সেটাও ইউজ করতে পারবেন। পপুলার চয়েস আক্কো দিয়ে আমরা শুরু করি টেস্টিংয়ের জন্য। আমাদেরকে ভাইব গেমিং পাঠিয়েছিল আক্কো এর ওশান ব্লু সুইচগুলো, আর স্টক সুইচ আর আক্কো সুইচের পিন কনফিগারেশন এক্স্যাক্টলি সেম হওয়ার কারণে আমরা কোনো সমস্যা ফেস করি নাই। সুইচ চেঞ্জ করার পরে তারা পারফেক্টলি কাজ করছিল, পিসিবিতে পারফেক্টলি বসাতেও আমাদের কোনো সমস্যা হয় নাই, একদম নর্মালি ইউজ করতে পারছিলাম, যেটা অবশ্যই একটা গুড নিউজ। এবং এটা একই সাথে মিন করে যে এই টাইপ পিন কনফিগারেশনে যতগুলো সুইচ আছে সমস্ত সুইচই থিওরিটিক্যালি এই পিসিবিতে চলার কথা। অ্যান্ড এই থিওরি থেকেই আমরা অতি উৎসাহের সাথে গ্যাটেরনের সুইচ ইউজ করতে যাই, আনটিল উই ফেসড এ ভেরি সিরিয়াস ইস্যু। পয়েন্ট ইজ গ্যাটেরন, আক্কো আর এই কিবোর্ডের স্টক সুইচ সবগুলোরই পিন কনফিগারেশন সেম, বাট গ্যাটেরনের সুইচের 2টা পিনের মধ্যে একটা পিনের মাথায় এক চিমটি চ্যাপটা, আর এটার জন্য খুব সাবধানে সুইচ চেঞ্জ করতে হয়, না হইলে প্রেসারে
পিন না ঢুকে বাঁকা হয়ে যেতে পারে, যেটা আমাদের কেসে বেশ কয়েকবার হয়েছে। বেশ কয়েকটা সুইচ আমরা এরকম বাঁকা করে ফেলেছি। আর এটা এমন একটা ব্যাপার যে একবার এইটা বাঁকা হয়ে গেলে এই সুইচটা আসলে মোটামুটি বাদের খাতাই বলা যায়। সো ওয়াইল এটা থিওরিটিক্যালি পসিবল, বাট একটা ভালো রকমের রিস্ক ফ্যাক্টর এখানে থাকে যে সুইচ চেঞ্জের সময় বেশ কয়েকটা সুইচই এখানে নষ্ট হয়ে যাবে। সো অবভিয়াসলি অ্যাজ এ রিভিউয়ার আমি কখনোই গ্যাটরন সুইচ এই পিসিবিতে রেকমেন্ড করব না, বাট তাও যদি আপনারা করতে চান সেটা আপনারা করতে পারবেন, কারণ যদি আপনি একবার এটা প্রপারলি বসাতে পারেন ইট ওয়ার্কস, বাট অ্যাগেইন নট রেকমেন্ডেড। অলসো ভাইব গেমিং থেকে আমাদেরকে জানানো হয়েছে যে এই সুইচের যে ম্যানুফ্যাকচারার, সেই ম্যানুফ্যাকচারার থেকে অন্যান্য ভ্যারিয়েন্টের সুইচগুলো আসা শুরু করে দিবে বাই নেক্সট উইক মেবি। মানে এই সুইচগুলো তো হচ্ছে ক্লিকি ব্লু সুইচ। সো আপনাদের যে লিনিয়ার সুইচগুলো আছে প্লাস হচ্ছে ট্যাকটাইল যে সুইচগুলো আছে সেই সুইচগুলো আস্তে আস্তে অ্যাভেলেবল হওয়া শুরু করে দিবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি সেই সুইচগুলোর দাম খুবই কম হবে, লাইক পার সুইচ মেবি 10 টাকার নিচে। অ্যান্ড যেহেতু সেম ম্যানুফ্যাকচারার, সো এই সুইচগুলোই আপনার এই পিসিবি এর সাথে সবচেয়ে ভালো পেয়ার হওয়ার কথা। সো দ্যাটস অ্যানাদার গ্রেট নিউজ। আচ্ছা, তাইলে আর কি ভিডিও র্যাপ আপ করা শুরু করি। এখন পর্যন্ত আমরা কী কী জানতে পারলাম এই কিবোর্ডগুলো নিয়ে। সো এই কিবোর্ডগুলো বাংলাদেশে নতুন ঢুকেছে। এই কিবোর্ডগুলো নিয়ে এসেছে হচ্ছে ভাইব গেমিং। তারা একই সাথে এই কিবোর্ডগুলোর সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করছে এবং টোটাল 3টা ভ্যারিয়েন্টে আপনারা এই কিবোর্ডগুলো পাবেন। প্রতিটা ভ্যারিয়েন্টের দামই মোটামুটি 2500 টাকার আশেপাশে। এই প্রাইস রেঞ্জের ভিতরে এই প্রতিটা কিবোর্ডে আছে হচ্ছে মেকানিক্যাল ক্লিকি ব্লু সুইচ, সাথে এর ব্যাকলিট এবং ওকে-ইশ বিল্ড কোয়ালিটি। সব কিছু মিলে ইটস অ্যাকচুয়ালি ফাইন। মানে এই প্রাইস রেঞ্জের ভিতরে আমরা এর থেকে বেশি কিছু এক্সপেক্টও করতে পারি না। প্লাস হচ্ছে যে ফিচার সেট এই কিবোর্ডগুলো অফার করছে সব কিছুই ঠিকঠাক মতো কাজ করে। সো এখানে আসলে রেকমেন্ড না করার মতো কিছু নাই, গিভেন দ্যাট এই প্রাইস রেঞ্জের ভিতরে আমরা খুব বেশি একটা প্রপার মেকানিক্যাল কিবোর্ড দেখি না উইথ ওয়ারেন্টি। অ্যান্ড ইভেন ইফ আমরা এটাকে 2500 টাকা যে একটা রেকমেন্ডেবল কিবোর্ড বলে বলছি, স্টিল আমার কাছে মনে হয় যে এই কিবোর্ডগুলো আরও কয়েক স্টেপ এগিয়ে আছে তাদের হোয়াটসঅ্যাপেবিলিটির জন্য। সো আরও 1 বছর পর যখন কিনা আপনার ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে যাবে, আপনি চাইলে আরও 1-2টা সুইচ নষ্ট হয়ে গেলে সেগুলোকে রিপ্লেস করে ফেলতে পারবেন খুব ইজিলি। অথবা আপনার যদি মনে হয় ডাউন দ্য লাইন যে আপনি অন্য কোনো সুইচ ট্রাই করে দেখবেন, আপনি সেটাও করতে পারবেন। সো যেখানে ম্যাস পিপলদের জন্য অথবা আমাদের নর্মাল ইউজারদের জন্য এটা একটা রেকমেন্ডেবল কিবোর্ড উইথ ইটস হোয়াটসঅ্যাপেবিলিটি এবং এটা ফিচার প্যাক। অলসো আমার কাছে মনে হয় যে যারা কিনা আরও এনথুসিয়াস্ট লেভেলে আছে, যারা কিনা একটা চিপ অপশন খুঁজছে ডিফারেন্ট সুইচ ট্রাই করে দেখার জন্য, অথবা জাস্ট এই নতুন হবিতে আপনারা নতুন ঢুকতে যাচ্ছেন এই হোয়াটসঅ্যাপেবিলিটি ওয়ার্ল্ডটাতে, তাদের জন্য এটা একটা অপশন হতে পারে। তো এখানে একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে দিতে চাই যে জাস্ট টু বি ক্লিয়ার ফ্রম আওয়ার সাইড, যে এই কিবোর্ডগুলো আমরা বেসিক্যালি ইউজ করছি গত 3 সপ্তাহ ধরে, এবং আমাদের রিভিউ এবং আমাদের মানে যে পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সব কিছু শেয়ার করে এই 3 সপ্তাহের হিসেবেই। সো অন্যান্য কিবোর্ড ম্যানুফ্যাকচারারদের কেসে একটা ইস্যু যেটা শোনা যায় যে একটা কিবোর্ড বারবার হট সোয়াপ করার ফলে বা সুইচ চেঞ্জ করার ফলে সেগুলো পিসিবিতে একটা প্রবলেম হতে পারে। সেরকম কিছু আমাদের এই 3 সপ্তাহের ইউসেজে আমরা দেখি নাই, বাট ডাউন দ্য লাইন হলে তো আর সেটা বলা যায় না। তো জাস্ট ক্লিয়ার করে রাখা আর কি। তো এই তো আজকে ভিডিও তাহলে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ডু লাইক দ্য ভিডিও। আর এই কিবোর্ড নিয়ে আরও কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে নিচে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক গ্রুপ আর পেজ আছে, সেখানে আপনারা কোশ্চেন করতে পারেন। এনিথিং ইউ ক্যান আস্ক অ্যাকচুয়ালি। অ্যান্ড এই তো সাবস্ক্রাইব না করলে করে ফেলেন, ফার্স্টে যে বলছিলাম। অ্যান্ড সাইনিং আউট।